हेलो फ्रेंड, वेलकम बैक टू माय चैनल एम बी एम कुइनर बीना। हमें चले बंधुरा तुम्हारा सबा कैमन आो? हमें भालो आछि बंधुरा। तुम्हारा ओई एक्सिडेंटर भिडियो निश्चय अवश्य तुम्हारा सबाई देखे। मैंने तुम्हारे कि बोलो बुझते मैं ठाकुर आदि सत्य बोलिए बाँचिए दिए। तो एखन आज के निश्चय थम्बनेलर टाइटल देखे तुम्हारा अवश्य बुझते पे। मैं आज के परिवार एम अवस्था हो गए, माँ सात आठ दिन मैं हासपाले पड़े पड़े एलो। माँ बाड़ी राननाटुकु है से हीटुकू मैं से हीटुकू सरंजामटुकु नहीं कि दिए खाव। तो बंधुरा जानने तुम्हारे संगे सब किस शेयर करी, ये शेयर करते लज्जा कीसर बोलो? आज आज मानुष असहाय समय आसते ही पे। हमारे मे दोलना बोलते हम चित तुम्हारा तो देखले बंधुरा हमार मेके दोलना दुलछे, कारण दुष्टुमी करछे। ओके दोलना दुले रखते हुए ना ओदिक ओदिक ना पाली जाच्छे रोदे, तारपर एदिक ओदिक गिये खाली पाए दौड़े पाली, ओइजन्य ओके एरकम दोलना दुले बसिए रेखेछि। तो आज तुम्हारा भाचो एरकम परिस्थितिर कारण हच्छे माँ आज सात आठ दिन धरे हासपाताले आछे, तारपरेओ दीदी मेके निये तार आगे चार पाँच दिन छुटछे एसएनसीयूते। माने ओर कि इनफेक्शन होयेछे, ठंडा लेगेछे, ब्लाड रिपोर्ट करेछे इनफेक्शन होयेछे। तो ओइरकम निये आमार मा छुटछे, ताहले बोलो आमादेर संसारटा कि करे चलबे? तो माई तो एकाई इनकामेर लोक छिलो, माँ जेखने बसे गेछे सेखाने आमि टुकटाक आमि माने करतम। जदि एखन आमार बाच्चा होते आमि सबकिछु बन्ध रेखे दियेछि काजेर, एटा आमि एकटा माने एकटा निजेर एकटा भुलेर जन्य आमि चाकरिटा पर्यन्त आमि छेड़े दियेछि। तो एखन आमि पछताच्छि जे चाकरिटा छेड़े आमि कि भूल करलाम। एखन एई मुहूर्ते बन्धुरा तोमरा अवश्यई देखेछो थाम्बनेइले, सत्यि बोलछि तोमरा सब्जी सब्जि किछु नेइ, एकटा देखले लाउडाटा आछे, शसा आछे, आलू आछे, एकटा काँच कोला। तुमि बोलो सेखाने एतगुलो मानुष चार पाँच जन कि करे आमरा खाबो? तो बंधुरा आमि एटा निये आजके भिडियोटा करछि। प्लिज तोमरा स्किप ना करे पुरो भिडियोटा आमार देखो, भिडियोटा आमि बेशी लंग करबो ना, कारण दीदी मेये एटा सेटा आमार तोके चान करानो, ओटा ओटा सेटा ओर काज आछे कापड़ धोया, ओइ जन्य आमि भिडियो बानाते पाइ ना। आर एकटा समस्या जे मोबाइल पाइ ना सबसमय। बंधुरा तुम्हारे निजे मोबाइल आज तुम्हारा भिडियो बनिए निचो, जामाइबू आछे बोले धरो आमी कयदिन परपर भिडियो दिच्छि, जामाइबू बाड़ी चले गेले आमी आर भिडियो दिते पारबो ना। तो बंधुरा आज के आमी जे कि करबो, माने एरकम परिस्थिति होयतो आमादेर कोनोदिन आसेनि, आज एरकम परिस्थिति एसेछे, कि करबो ना करबो किछु बुझते पारछि ना। आमार मा कालके आसार पर, मा आर दीदी खुबई असुस्थ, मायेर तो जर चले एसेछे पायखाना बमि, दीदिरो पायखाना बमि, मायेरो पायखाना होच्छे, तार संगे होच्छे कि माने मायेर जर एसेछे। तो एखन मा माने एकटा जे ओषुध आनबे सेई रकम माने सेई रकम सामर्थ्यटुकु आमार काछे नेइ। मामा जा पैसा दिएछे ताते चलते। तो बंधुरा पासे थको संगे थको, पुरो भिडियो स्किप ना कर पुरोटा देखो, अवश्य हमें सपोर्ट करो, हमारे भिडियोगो प्रचुर परमाणे शेयर करो। बंधुरा तुम्हारे एक कथा बोलो प्रत्येक दिन मन करी बला है ना, हमारे फेसबुके पेज आज, तुम्हारा फेसबुके पेज तुम्हारा फलो करो प्लिज। बंधुरा हमारे फेसबुके पेज आज एक ही नाम देव आज एमबीएम कुईन, एमबीएम कुईन तुम्हारा सार्च कर फेसबुक पेजे तुम्हारा पे जा, हमारे फेसबुके तुम्हारा सार्चे पे जा बीना सीट बोले ओखाने फेसबुके माने आमार अकाउंट खोला आछे। आर एदिके आमार फेसबुक पेज एमबीएम कुईन बोले तोमरा ओखाने अवश्यई फलो करो बंधुरा, ओखानेओ तोमरा आमार भिडियोगुलो खूब खूब प्रचुर परिमाणे देखो। आमि एकटाई चाई जारा कष्ट करे भिडियो करे, जारा कष्ट करछे साधारणत तादेर भिडियोगुलो तोमरा प्लिज देखो, शेयार करो, स्किप ना करो पुरो देखो। अनेकेई आछे ना कमेंट करे बेरिये जाओ, भिडियोटा पुरो देखो ना। तो बंधुरा एत कष्ट करे तोमादेर जन्यई आमि भिडियो करछि, आज हमार कष्टर कथागुलो तोमादेर संगे शेयर करछि। तोमरा जदि ओइगुलो ना देखे एकटू देखे भिडियो करे कमेंट करे बेरिये जाओ, तखन आमार मन खराब हय ना। एत एत कष्ट करे भिडियो दिई तबुओ माने वाच टाइम आसे ना, भिउ आसे ना ठीक मतो। तो देखि जारा किछुई करेनि एदिक ओदिक एकटू घुरते चले गेछे, एदिक ओदिक एकटू शपिं मल बड़ बड़ मल दिये ओदेर भिडियो देखो कत भाइरल हये गेछे। सत्यि जारा कष्ट करे ओदेर कष्टेर दाम सत्यि केउ दिते पारे ना। तो तबुओ बंधुरा तोमरा आमार परिवारेर संगे जुक्त फ्यामिलि मेम्बारेर मतो निजेदेर, तो तोमरा प्लिज आमार भिडियोगुलो देखो प्रचुर परिमाणे, आमार भिडियोगुलो शेयार करो आमार एकटाई अनुरोध। आर स्किप ना करे पुरोटा देखो आर संगे थाको, कन्टिन्यू करछि एखन থেকে ভিডিওটা এখন 9টা বেজে গেছে। তো বন্ধুরা কথায় কথায় বেরিয়ে গেছে, আর একটা কথা তোমাদেরকে জানানো হয়নি, একটা যে রান্না হবে একটা জ্বালানি পর্যন্ত নিয়ে, হ্যাঁ গ্যাস আছে আমাদের ঘরে, তো গ্যাস দেখো এই যে গ্যাস ওভেন গ্যাস আছে। তো গ্যাসটা আমার মামা গ্যাস অফিসে চাকরি করে বলে মামা আমাদের একটা সিলিন্ডার দিয়েছিল, সেই সিলিন্ডারেই আমাদের চলছে। তো দেখো এতজনের রান্না সেই সিলিন্ডারে কি হয়, তো একটা জ্বালানি এক একটা কাঠে জ্বালানিতে যেমন যত তাড়াতাড়ি রান্না হয় গ্যাসে অনেকটা দেরি হয়। তো এই গ্যাসে যদি আমরা রান্না করতে থাকি 1100-1100 টাকায় কি আমরা একটা সিলিন্ডার তুলতে পারবো? আর মামাকে সবসময় কি চাইতে নিজেই খারাপ লাগে, সবসময় মামাকে চাওয়া। তো বন্ধুরা কি করবো না, মারও মাথায় কিছু আসে না, আমার মাথায়ও কিছু আসে না, কি করবো এদিকে বাচ্চা ঝামালি। আমার মেয়েটা সব থেকে বদমাইজ, মানে আমার মেয়েটা খুব দুষ্টুমি করে, ও তো জানে না, তো বোঝে না যে আমি দুষ্টুমি। আবার কোথায় গেছিলো, আবার আসছি কিনে কিনে রান্না বান্নার দিকে যাচ্ছি, এতটুকু খেয়ে নিই আমি, খেয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করছি। আমার সঙ্গে থাকো, পাশে থাকো, খাবে তুমি ওখানে কিছু খাইনি, ওই খিচুড়িটা এসে ওকে খিচুড়িটা খাইয়ে দিই, তারপর আমি আবার আসছি বন্ধুরা, সঙ্গে থাকো বন্ধুরা। তো বন্ধুরা পাশের একজন ভাই হয় সম্পর্কে ওকে দিয়েছিলাম, আমি যে টেলারিংয়ের মেশিন চালাই না ওতে যা পয়সা হয়েছিল ওতে কিছুটা পয়সা হয়েছে, মাকে আমি বাজার করতে পয়সা দিয়েছি, আর মানে জামাইবু খাবে চপ ওই পেঁয়াজি আনতে পয়সা দিয়েছিলাম, ভাইটা পেঁয়াজি এনে দিল।
ওকে জামাইবাবুকে খেতে দেবো, বলছি না 9টা সাড়ে 9টা বেজে গেছে, জামাইবাবুকে খেতে দিব এখন, আমার মেয়েকে খেতে দিব, মেয়ে তো 2 বা 3 বার নিয়ে পালিয়ে গেছে, এখন আমি দুটো খেয়ে নিই। বন্ধুরা দেখো, আরও তোমাদের বলা হয় না, আমি তোমরা নিশ্চয়ই আমার পুরো ভিডিও দেখো না, তো আমি টেলারিংয়ের মেশিন চালাই, আমি কাটিংগুলো জানি বাট কাটিংগুলো না করি না, ঝামেলার মধ্যে কাটিং ধরি না, কিন্তু টুকটাক আমি সেলাইগুলো সব করি, হাতা লাগানো সব কিছু করি। যে নিয়ে এসে বন্ধুরা খেয়ে নিই, খেয়ে আমি চটপট করে ভাত বসিয়ে দিই, সঙ্গে থাকো আমার। দেখো বন্ধুরা, আমার মেয়ের সকালে সকাল বলতে 9:30টার সময় টিফিনটা, দেখো ডিম দিয়েছে, হাফ ডিম দিয়েছে, খিচুড়ি, আর এদিকে চপ, এদিকে হচ্ছে পেঁয়াজি, দিয়ে আমার মেয়ে টিফিন করছে, দেখি এই দেখো কি খাবে। আমি খিচুড়ি খাবো, ডিম খাবো, আমি চপ খাবো, এগুলো কিন্তু বাবু হয়ে বসতে হয় না খাওয়ার সময়। এই আসনগুলো দেখেছো বন্ধুরা, আমরা হাতে মেশিনে বানিয়েছি ব্লাউজের পিস দিয়ে। হ্যাঁ ঝটপট করে খেয়ে না, ঝটপট করে কুইক কুইক কুইক, আর এগুলো খেয়ে না তো চলো বন্ধুরা আমিও খেয়ে নিই। দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম না যে যার কেউ নেই তার ভগবান আছে। দেখো আজকে আমি টেলারিং মেশিনে কিছু টাকা দিয়ে জমিয়েছিলাম, সেখান থেকে তো চপ আর পেঁয়াজি নিয়ে এলাম, সেখান থেকে আবার মাছ নিয়ে আসছি। দেখো দু রকমের, 3 রকমের, একটু ওজনে কম উঠছিল বলে আর 1 রকমের মাছ দিয়ে দিয়েছে, পুরো পয়সা দিইনি বন্ধুরা। দেখো জামাইবাবু আছে বলে একটা খারাপ লাগছে না, তো মাছ নিয়েছি, দেখো এটা নিয়েছি বলে কি খোকা ইলিশ বলে আমি ঠিক জানি না, এই মাছটা নিয়েছি, আর একটা রুই মাছ নিয়েছি, দেখো রুই মাছ নিয়েছি, এই মাছটা নিয়েছি। চলো আজকের মতো যদি হয়ে যায়, আজকাল যদি 2 দিন হয়েই যায়, আর টেলারিং চালিয়ে যা হোক টুকটাক আমি পয়সা যা করি বাচ্চাটার পেছনে আমি খরচ করি, আর টুকটাক মা চলে যেতে এই বাজার টাজার করছি। দেখো বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই মাছগুলো নিয়েছি, তো ভাবছি লাউ ডাঁটা যে আছে, লাউ ডাঁটা একটা কাঁচকলা আছে, 2 আলু আছে, সেগুলো দিয়ে ঝোল বানাবো, আর এগুলো একটু সর্ষে দিয়ে ঝাল বানাবো। চলো ঝটপট করে কেটে নিই। আর দেখো আমি ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে, কী করবো মানে কিছু করার নেই, যেহেতু জ্বালানি নেই তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা হোক, ততক্ষণে আমি মাছটা কেটে ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা চলো ঝটপট করে কেটে রেডি করে ফেলি, রান্নাটা করে ফেলি, 10:30টা বেজে গেছে না, তো এদিক খাওয়া দাওয়া থালা বাসন ধুতেই আমার 1 ঘন্টায় চলে গেলো এদিকে। দেখো বন্ধুরা আমি চান করে চলেছি, চান করে পুজো করে চলে এসেছি, এই আমার মেয়েকে আমি মাঝে দেখো গামলা বাজাচ্ছি। দেখো এরপরে সবজি কাটা হয়ে গেছে, লাউ ডাঁটা দিয়ে মাছের রুই মাছটা ঝোল বানাবো, দেখাচ্ছি জল গরম বসানো হয়েছে, আমার মেয়ে চান করবে, এই দেখো দেখেছো সবজি কুটেছি, সে একটা কাঁচকলা, 2 আলু আর লাউ ডাঁটা ছিল, সে লাউ ডাঁটা পাচ্ছি তোমরা। তো চলো এবার রান্নাটা ঝটপট করে চাপিয়ে দিই, রান্নাটা করি আর মেয়েটাকে চান করাবো, দেখাচ্ছি ঠিক আছে, জল গরম হয়ে গেছে ওদিকে চান করাবো। কিছু তোমাদেরকে বলেছিলাম মাছের ঝোল বানাবো, লাউ ডাঁটা আলু পেঁপে দিয়ে মাছের ঝোল বানাবো, আর সেই যে ছোটো ছোটো ইলিশ মাছগুলো, সেটাকে ইলিশ মাছ না ঠিক কী বলে সেই মাছটাকে জানি না ঠিক, ছোটো ছোটো ইলিশ মাছ মধ্যে সেটাকে ঝাল বানাবো, আর মাছের যে তেল বেরিয়েছে ওটাকে ভাজা করবো, আর কিছু করবো না। এই হ্যাঁ মা সবজি, আমার মা সবজিগুলো ধুয়ে নিচ্ছে দিয়ে সেদ্ধ বসাবে, তো বুঝতেই পারছো তোমরা হচ্ছে এত আয়োজন কী করে করলাম, তো এত আয়োজন আমার মানে আমি টুকটাক টেলারিং মেশিনের কাজ করি, তো ওইতে যা পয়সা পেয়েছিলাম সেই কয়েকদিন আগে কিছু কাপড় আমি করেছিলাম, তো তাতে যা পয়সা পেয়েছিলাম তাতেই মাছ নিয়ে এলাম, আর চপটম নিয়ে আসা হয়েছিল। যাই হোক দেখো বন্ধুরা, এই মেশিনটা আজ আমাদের মানে খাবার জুটিয়ে দিল, মেশিনতে যা পয়সা হয় এইখানে রাখি, তাতে আমি অনেক কিছুটা পয়সা মেশিনের কাজ করে কিছুটা পয়সা জমিয়েছিলাম, কিছুটা পয়সা দিয়ে ভাইফোঁটার মিষ্টি টিষ্টি এনেছিলাম, আর কিছু তো দিতে পারিনি, তোমরা অবশ্যই আমার ব্লগটাই দেখেছো, আর কিছুটা পয়সা আজকে বেঁচেছিল, আরও অনেকের কাছ থেকে পয়সা পাবো, তো কিছুটা পয়সা দিয়ে আজকে বাজার করা হলো, তো মায়ের তো অবস্থা দেখলে শুনলে, তো এখন তাতেই চালিয়ে যাচ্ছি। তো তো তোমরা পাশে থাকো, সঙ্গে থাকো, তোমরা আমার ভিডিওটাকে খুব শেয়ার করো, আজ ধরো আমার জামাইবাবু আছে বলে ওর মোবাইলে আমি ভিডিওগুলো করে নিচ্ছি। বন্ধুরা আমি জানি না আর কবে কীরকম ভিডিও দিতে পারবো, কিন্তু তোমরা আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করো বন্ধুরা। আমি একটা কথা তোমাদেরকে বারবারই বলছি যে তোমরা আমার পাশে থাকো, সঙ্গে থাকো, আমাকে সেই পরিমাণ ভালোবাসো, যাতে আমি নিজস্ব ফোনে যেন ভিডিও বানাতে, এই কোথায় যাচ্ছো তুমি, পাশে থাকো, সঙ্গে থাকো, তোমরা আমার ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করো বন্ধুরা, শুধুমাত্র তোমরা যদি আমার সঙ্গে থাকো তাহলে আমি আরও এগিয়ে যাবো। দিদির মেয়েকে তেল মাখানো হচ্ছে, আমার মা তেল মাখাচ্ছে, ওকে চান করে বসি না, 11:30 বাঁচতে যায়, 11:30 পুরো হয়নি, ওকে এই জন্য বলছি ওকে তাড়াতাড়ি চান করিয়ে দিতে, জাস্ট ওকে ছোটো বাচ্চা ততটা চান করানো হয় না, তার মধ্যে যতটা থাকে চান, আমার মেয়ে জল পাম্প করে ফেলছে চান করবে বলে, যতটা পাচ্ছি করছি, কারণ এত কাজ সামলে আমাকে করতে হচ্ছে। আর জল পাম্প করো না তুমি, নষ্ট করছো কেন, সঙ্গে থাকো, রান্নাগুলো করে নিই, অবশ্যই তোমাকে তরকারি তো বলেই দিলাম, তবুও তোমাদেরকে আমি দেখাবো তরকারিগুলো, আর সঙ্গে থাকো। ওকে তেল মাখানো পুরো শেষের পথে, দেখো কেমন দেখছি দেখো মোবাইলের দিকে, খুব দুষ্টু মেয়ে, রাতে হলেই চিৎকার করে, ওকে চান করাবে। দেখো বন্ধুরা মাছটা ভাজছি, দেখো তেলে পুরো ভর্তি হয়ে গেছে, দেখো এই কিছুটা ভেজে নিয়েছি, আর দেখো তেল পুরো ভরে, তেল একটু বের করে রাখবো, দিয়ে আজকে ভাতের সঙ্গে তেল খাবো, যাই হবে।
বন্ধুরা রান্না কমপ্লিট করে নিয়েছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কি রান্না করেছি। দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখাচ্ছি কি কি রান্না করেছি। দেখো সেই যে খোপা ইলিশের মতো সেই ইলিশ মাছের তেল বের করেছি, এখানে হচ্ছে মাছের তেল ভাজা করেছি, এখানে হচ্ছে দেখছো মাছের ঝাল করেছি, আর করেছেন তিন রকম মাছ, মানে ছোটো ছোটো নোনা মাছ কটা দিয়েছিল সেই তিনটে ভাজা করেছি, আর দেখো মাছের কাঁচকলা আলু লাউডা দিয়ে ঝোল বানিয়েছি। এদিকে ভাত বাড়া হচ্ছে, জামাইবাবু খাবে কাঁসার থালাতে। দেখলে বন্ধুরা আজকে শুধুমাত্র আজ মাছ এত কিছু খাচ্ছি শুধুমাত্র কার জন্য বলুন তো? ওই মেশিনটার জন্য। মেশিনটা যদি না থাকতো তাহলে এত কিছু আজকে খেতে যেতাম না। এই মেশিনটার টাকায় আজকে সব কিছু যা আমি সেলাই করেছিলাম সেই টাকাতে আজকে সব কিছু কিনে আমরা খাচ্ছি না। হয়তো আজকে আমাদের মানে সেদ্ধ ভাত খেয়ে আলু ভাতে কাঁচকলা ভাতে এগুলো দিয়ে খেতে, তো শুধুমাত্র মেশিনের পয়সাটা ছিল বলে আমি খরচ করে আমি সব কিছু আনলাম বন্ধুরা। তোমরা তো দেখলে আমার মা মানে 7-10 দিনের মতো ওই বাচ্চাটার পেছনে অসুস্থ, ওকে কি মা ইয়ে করবে না, তো বাচ্চারা অসুস্থ বলে ওর পেছনে ছোটো বাচ্চাও মুখ ফুটে বলতে পারে না, ওর যে কষ্ট হচ্ছে সেই জন্য মা ওর পেছনে ছোটাছুটি করে বাচ্চাটাকে কোনোরকম সুস্থ করে যদি নিয়ে এলো, মা দিদি দুজনেই আবার অসুস্থ হয়ে পড়লো, মার গায়ে জ্বর। যেন বাড়ির কোনো কিছু জিনিস যেগুলো ব্যবহার করে সেগুলো কখনো মানে সেই জিনিসগুলো কখনো অকেজো যায় না, সেগুলো কখনো কখনো কাজে লাগে। আজ হয়তো আমি কাটিং করি না, টুকটাক আমি সেলাই করি, তাতে আমি যা কিছু জমিয়েছিলাম ভাই ফোনাতে খরচ করেছি, সেখান থেকে কাউকে কিছু দিতে পারিনি, মিষ্টি মিষ্টি এনেছি আমার মেয়ের পেছনে যখন তখন খরচ করি। দেখো এর অবস্থাটা দেখো, ওর পেছনে যখন তখন আমি খরচ করি। আমি খাবো, মা খাবে বলছি। হ্যালো বন্ধুরা, আমি খাবো, মা খাবে। আর আজকে রান্না জামাই বলছি, অন্তত জামাই খাটিটা আজকে সম্মানটা বজায় রাখলাম, মানে অসংখ্য আমার এই মানে মেশিনকে অসংখ্য ধন্যবাদ। মেশিন থেকে তোমাদেরকে দেখাচ্ছি আর একবার, এই মেশিনের জন্যই আজকে আমরা খেতে পাচ্ছি। দেখো বন্ধুরা এটা হচ্ছে সেই মেশিনটা, দেখে অসংখ্য ধন্যবাদ মেশিনকে। না থাকতো, না যদি আজকে থাকতো তাহলে কত অসুবিধা হয়ে যেত। কাজের ফাঁকে কাজের মানে কাজের ফাঁকে সব কিছুর ফাঁকে একটু একটু সেলাই করে আমি পয়সা জমিয়েছিলাম, কাজে তো লাগলো আমার একটা কাজে। আমি খেতে বসে যাবো, 1:30 বেজে গেছে। তো এখন যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু তোমরা আমার চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করবে, বেল আইকন কিন্তু অল করে দেবে, যাতে আমি যা যা নতুন নতুন ভিডিও দিব তা নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করো বন্ধুরা, আমার কষ্টের কথাগুলো প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো, আমার পাশে থাকো, সঙ্গে থাকো। আর হয়তো এখন হয়তো আমি জামাইবু আছে, চলে গেলে সবসময় আমি ভিডিও দিতে পারবো না বন্ধুরা, কারণ জামাইবু চলে যাবে যেহেতু, তো সবসময় তো মোবাইলটা পাবো না, যখন যার কাছ থেকে মোবাইল পাবো। এখন কেউ মোবাইল দিতে চায় না, যে দেখছে না না এমন হয় কোনো কিছু করে কোনো কিছু হতে পারে, সেই জন্য হট করে কেউ দিতে চায় না মোবাইলটা। তো বন্ধুরা প্লিজ আমার সঙ্গে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর আমাকে সাপোর্ট করো, সেরকম লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবে না, কথাটা বসে যাচ্ছে। তো বন্ধুরা টাটা, কোনো নতুন একটা ভিডিও যান।